এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মুবারক। আমি আনিকা নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো মোটামুটি সবাই তোমরা আমার ব্যস্ত জীবনের ব্লগ দেখতে চাও। আজকে হচ্ছে আমাদের এখানে থার্ড রোজা, প্লাস হচ্ছে আমার 9 to 5 জব, অ্যান্ড বাসায় এসে কিছু ইফতার প্রিপেয়ার করবো। সো ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ করি, হোপফুলি তোমাদের কাছে ভালো লাগবে। এখন আমি জাস্ট বাসের জন্য ওয়েট করতেছি, আই ডোন্ট নো কখন আসবে। বহু অপেক্ষা এবং প্রতীক্ষার পরে আমি ইহাকে পাইলাম, তাহাকে পাই। বাসায় যাই সাবওয়েতে করে, সাবওয়ে থেকে নামলাম। এখন হচ্ছে জাস্ট দৌড়ের উপর থাকতে হবে আমার। হচ্ছে সাবওয়ে থেকে নেমে বাসের অপেক্ষা। আজকে মনে করছিলাম যে একটু টাইমলি বাসায় আসবো, কাজ থেকেও একদম অন টাইমে বের হয়েছি। তারপরে দৌড়ায় দৌড়ায় গিয়ে সাবওয়েতে উঠছি। সাবওয়েতে আমি তো দেখে খুশি হয়ে গেছি যে ও মাই গড, আজকে একদম টাইমলি সাবওয়ে পাচ্ছি। বাট উঠে গিয়ে দেখলাম যে সাবওয়ে ডিলে, কারণ ওদের কি জানি একটা পাওয়ারের কি প্রবলেম হয়েছে। ও মাই গড, মানে যেদিন আমি একটু বেশি খুশি হয়ে যাই সেদিনই কিছু না কিছু একটা প্রবলেম হয়। এখন হচ্ছে আমার দৌড়। ওয়েদারটা দেখতে খুব সুন্দর লাগতেছে না? চারপাশে একটু একটু পাখির ডাকও শোনা যাচ্ছে। এখন সকালবেলা কিন্তু পাখির ডাকে মোটামুটি ঘুম ভাঙে যখন আমরা সেহরি করতে উঠি তখন, বা যখন বের হই। এই তো সানি ওয়েদার, বাট ঠান্ডা আছে। আমার কাছে কেন জানি এখনও অনেক ঠান্ডাই লাগে, বাট সবাই বলে যে না। মাঝখানে তো আমাদের এরকম ছিল যে ওয়েদার অনেক ভালোই ছিল, মানে গরম পড়ে গেছিলো রীতিমতো। তো মানুষ একদম সামার ড্রেস পরে বের হয়ে গেছে। আমি তো খুশি হয়ে অনেক কিছু সামারের কিনে ফেলছি। পরে দেখলাম যে আমার জন্য এখনো সামার হয় নাই আসলে। মানে স্প্রিংটা ওইভাবে আমরা অত এনজয় করতে পারতেছি না, কারণ এখনও স্প্রিংয়ে আমাদের ঠান্ডাটা আসলে কমে নাই। তো যাই হোক, কথা বলতে বলতে সারাদিন পার করে আমি এখন বাসার কাছাকাছি। সো আমি এখন জাস্ট বাসায় গিয়ে ফার্স্টেই শাওয়ার নিব, শাওয়ার নিয়ে নামাজ পড়বো, তারপর জাস্ট দৌড়াই কিচেনে ঢুকবো। আদারওয়াইজ আজকে কারো পেটে ইফতার আর জুটবে না। ওকে, সো বাই। তোমাদের সাথে আমি ইফতার বানানোর সময় দেখা হচ্ছে। বাসায় ঢুকতে গিয়ে মনটা ভালো হয়ে গেল, কারণ একটা অ্যামাজনের পার্সেল আসছে। আর এটাতে আছে হচ্ছে একটা জিনিস যেটা আমি রায়নের জন্য অর্ডার করেছিলাম। সো চলো বাসায় ঢুকি। বাসায় এসে মেইন কাজ হচ্ছে অ্যালকোহল স্প্রে করা কাপড়ে, তাহলে হচ্ছে যত জার্ম, যত কিছু আমার কাপড়ে থাকবে সেগুলো সব ডিস্ট্রয় করে ফেলবো। এখন চলো উপরে টাইম, বাট আমি জাস্ট তোমাদেরকে একটা জিনিস একটু দেখাই যে এটা হচ্ছে আমার রিসেন্ট ফেভারিট ফেস ওয়াশ। যাদের হচ্ছে অ্যাকনি প্রন স্কিন তারা এটা ইউজ করতে পারো। এটা খুবই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে শেডে বোঝা যাচ্ছে যে আমি এটা কতখানি শেষ করে ফেলেছি। এই তো, সো আমি এখন শাওয়ার নিব এন্ড নামাজ কালাম পড়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ। পরে জাস্ট নিচে নামলাম, আমাকে অনেক টায়ার্ড লাগতেছে, আই নো অনেক বিধ্বস্ত লাগতেছে, বাট এখন হচ্ছে আমি সব ইফতার রেডি করবো ছটপট করে, কারণ আমার হাতে আর 45 মিনিটস টাইম আছে। সো আমি জাস্ট ছটপট করে তোমাদের সাথে ভিডিওগুলো একটু করে শেয়ার করবো। ওকে, আজকের ইফতারের জন্য আমি হচ্ছে পান্তা রাস বের করছি, আর এখানে নারকেলের পুলি, পেঁয়াজ ও বেগুনি তো থাকবেই। আর বেশি কিছু আজকে আসলে করার সময় নাই। আর তার সাথে হচ্ছে আম্মু সকালবেলা কাজে যাওয়ার আগে স্যুপ রান্না করে গিয়েছিল, আমি জাস্ট স্যুপের সাথে খাওয়ার জন্য স্প্রিং রোলস করব। এই হচ্ছে আমাদের আজকের তাড়াহুড়া ইফতার। রায়ানও এখনও কাজের থেকে আসে নাই, তো মনে করছিলাম যে ও যদি আসে তাহলে হয়তো কিছু একটা কিনে নিয়ে আসবো, বাট ওরও আসতে আসতে আসলে ইফতারের জাস্ট 5-10 মিনিট আগে ও বাসায় ঢুকবে।
তো এটা আসলে ইম্পসিবল কিছু কিনে আনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আসলে অনেক ইফতারি রয়ে গেছে। আর চিরা তো করবই। আমার হচ্ছে ইফতারে দই চিরা বা দুধ কলা দিয়ে চিরা বা হচ্ছে আম দিয়ে দুধ দিয়ে চিরা, কিছু না কিছু দিয়ে চিরা আসলে ভালোই লাগে, কারণ চিরাটা খেলে হয় যে পেটটা ঠান্ডা থাকে। আর বেশি ভাজা পোড়াটা আমি আসলে অ্যাভয়েড করতে চাই। তারপরও আসলে যতই বলা হোক না কেন যে ভাজা পোড়া খাওয়া হবে না, বাট রোজা ইফতারে কিন্তু এটা ছাড়া আসলে আমাদের চলে না। আমি ইউজুয়ালি সব কিছু গুনে গুনে ভাজি। যেমন আমাদের 4 জনের জন্য 4টা চপ বা 4টা পান্তা রস, এভাবে করে ভাজিটা হয় কি যে অনেক বরকত হয়। যেটা বলছিলাম যে আসলে ওভাবে করে মানে মানুষ গুনে গুনে ভাজলে যেটা হয় যে অনেক ধরনের আইটেম করা যায়, একই আইটেম অনেক বেশি পরিমাণে থাকে না। সো এটা হচ্ছে আমার বুদ্ধি, বা আমি এভাবে করে ইফতারের আয়োজনটা করি যে পার পারসন এক একটা আইটেম কাউন্ট করে করি। যেমন পান্তা রস 4টা, আলুর চপ 4টা, তারপরে হচ্ছে নারকেলের পুরি 4টা। এইভাবে করলে কিন্তু আর আসলে বোরিং লাগে না। অনেক সময় দেখা যায় যে একই রকমের খাবার খেতে খেতে অনেকে আসলে বোর হয়ে যায়। তো এটার থেকে রক্ষা পাওয়ার জন্যই আমার এই চিন্তা ভাবনা। তো সবাই আসলে বিভিন্ন ধরনের আইটেম তাহলে খেতে পারে, কোনো একটা আইটেমের উপর আসলে ফোকাস থাকে না। আসসালামু আলাইকুম, চলে আসছেন আপনি? হোম সুইট হোম। আজকে কিন্তু কিছু নাই ইফতারে, বুঝলা? হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও। কিছু আনার তো সময়ই নাই। কি আনবো? কি আনবা তুমি? কি এটা? পার্সেল? হ্যাঁ, এটা আমি এখনো দেখাই নাই, সবাইকে দেখাবো ইফতারের পরে খুলে। দেখো আজকে কি বানাচ্ছি। এর মধ্যে একদিন একটু তোমার ডিমের হালুয়াটা করো। হ্যাঁ প্লিজ প্লিজ, আমার অনেক খেতে ইচ্ছা করতেছে, প্লিজ। আচ্ছা তুমি যাও, ফ্রেশ হয়ে নাও, আমি ইফতার রেডি করি। আজকে হচ্ছে আমাদের দৌড়াদৌড়ি ইফতার, আর স্যুপটা আমরা এখানে দিয়ে দিয়েছি। হচ্ছে আমাদের এগুলোই ইফতার। ভেজিটেবলটা হচ্ছে আমার অনেক পছন্দ, আমি প্রতিদিন ইফতারে রাখা ট্রাই করি, কারণ হচ্ছে এটা এক বাটি মোটামুটি খেয়ে ফেললে পেটটা ভরে যায়। এই তো। আর আজকে আসলে বেশি তাড়াহুড়ার মধ্যে বেশি কিছু ভিডিও করতে পারি নাই। রায়ান নামাজ পড়ে এসে সেকেন্ড হাফ ইফতার শুরু করছে। আজকে আসলে আমরা ডেকচি সহ দিয়ে দিছি, কারণ আজকে বাড়ারই টাইম ছিল না। আমি রান্না শেষ করতে করতে আজান দিয়ে দিছে। ইফতার করলাম এখন। তো হোপফুলি তোমাদের কাছে এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তো আমাদের জন্য দোয়া করো, ইনশাল্লাহ দেখাবো তোমাদের সাথে। আল্লাহ হাফেজ। ইফতারটা শেষ করে চায়ের দায়িত্ব তোমার, চায়ের ডিপার্টমেন্ট, ঠিক আছে? একটু মজা করে কড়া করে চা বানাবা, আমার খুব মাথা ব্যথা করতেছে। ওকে ঠিক আছে? ইয়েস অর নো বলে দাও সবার সামনে। ইয়েস অর নো। ক্যামেরা ধরলেই তার মানে না যে হচ্ছে আমি ইয়েস বলবো। না, তোমার বানাইতেই হবে আজকে। আজকে আমি রায়ানকে দিয়ে চা বানাই ছাড়বো, দেখবা তোমরা। রায়ান ঠিকই চা বানাচ্ছে। ইয়ে, আমি
জিতে গেছি করে এসে আমরা বসলাম অনেক এক্সাইটেড এই বক্সটা খোলার জন্য সে ইফতারটা মনে হয় একটু অনেক কষ্টে করছে এখন সে আনবক্সিং করতেছে এটা ও মাই গড এত বড় বক্সটা তো খালি পুরা দেখছো কি ডস খাইছে ও ও কি এটা দেখাও কি এটা হচ্ছে উইদিংস হাইব্রিড ওয়াচ খুলো এটা একটা দেখি তো আমি অ্যাকচুয়ালি কি অর্ডার করছি আমি নিজেও জানি না বাট এটা অ্যাকচুয়ালি দেখতে একটা সিম্পল ওয়াচ লাগতেছে না হ্যাঁ কিন্তু এখানে সব এখানে অনেক কিছু করা যায় হার্ট রেট মনিটরিং ও এক্সট্রা এখানে হার্ট রেট মনিটরিং করা যায় অ্যাপেল ওয়াচের সাথে অনেকগুলি সব নোটিফিকেশন আসে করো দেখাও তুমি একটু সবাইকে নোপ জাস্ট আলাদা করে খুলতে হবে এটা সুন্দর করে দেখো ও ফ্রেন্ড তোমার হাতে যা সুন্দর লাগতেছে পরে দাও বেশি লুজ হয়ে গেছে হ্যাঁ এটার রিভিউ কি রায়ান রিভিউ দিব কামিং সুন আমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবে না আল্লাহ হাফেজ